guys, this is my fourth vlog and আমি এখানে আমার তোতা পাখিগুলোকে বেদানা খাওয়াবো। সো আপনারা দেখবেন ওরা কেমন করে খায়। ওরা কিন্তু আমার পাশেই ঝাঁকাতে বসে আছে, একজন দোলা খাচ্ছে আর একজন ওর পাশে বসে আছে। দেখতে খুব সুন্দর লাগছে, আপনারা দেখবেন। সো আমি দেখাচ্ছি। এই গাইস, আমি এখন নিয়ে নিয়েছি। সো এই দেখুন, একটা এখানে বসে আছে আর একটা এখানে বসে আছে। এই আমি এখানটাই দিয়ে দিলাম, দিয়ে দিলাম। একটা পড়ে গেল নিচে, এখানটা দিয়ে দিলাম। মিটু তো এখানে আমি দিয়ে দিয়েছি। ওরা কেন খাচ্ছে না, কিন্তু ওরা খায়। সো গাইস, একজন চলে এসেছে খাবারটা। মিটু দুজনেই আসছে। মিটু খাও। তো গাইস, এই দেখুন খাচ্ছে। আমার হাতটাই কেমড়ে নিয়েছিল। মিটু এখানে দেখুন গাইস, এতটা কাছ থেকে ভিডিও বানাচ্ছি। মিট্টু খায় নাও, তুমি ভালো মিট্টু না। এর এখন কথা বলে না, নিয়ে নিও তো। আমি এখন একটু ওকে কাছে দিয়ে দিচ্ছি, ও খাবে। দেখুন গাইস, কেমন করে টেনে নিল। এই তো খাচ্ছে, দেখুন। তুমি কিচ্ছু পেলে না, দেখলে কি সুন্দর নিয়ে নিল। তুমি তো কিচ্ছু পেলে না, তুমি খাও। এর পাখাটা এরম হয়ে আছে কেন কি জানি, ডানাটা, সরি। ওইখানে খাচ্ছে, খাক। একটা পড়ে গেছে, একেও দিয়ে দিই, নাহলে এ রেগে যাবে। আমি দুটো ফেলে দিয়েছে, এই সাইড থেকে দিয়ে দিই। এবং নিচেই দুটো পড়ে আছে গাইস, আপনারা লক্ষ্য করবেন। ওই গানটা পড়ে আছে, এ এখন খেতে যাবে ওই গানটা।